লোকনাথ বাবা আশ্রমের সামনের এই রাস্তাটা পুরোটাই প্রায় কোমর অব্দি জলের নিচে চলে গেছে। আর একটু সামনে থেকে দেখাচ্ছি, যেমন দেখতে পাচ্ছি যে কোমর অব্দি জল। এটা লোকনাথ আশ্রমের সামনের জায়গাটাতে ত্রিপুরার মধ্যে লাগাতারে প্রায় 2-3 দিন ধরে বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে বৃষ্টিতে পুরো বন্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন চলে আসলাম তুলসীবতী স্কুলের সামনে। এখানে দেখতে পাচ্ছ যে স্কুলের বাসগুলো আটকিয়ে রয়েছে, আর সামনের দিক দিয়ে এগিয়ে যাওয়ার মতো ক্ষমতা নেই, কারণ প্রচুর পরিমাণে জল জমে গেছে। এটা তুলসীবতী স্কুলের সামনের জায়গাটা, দেখতে পাচ্ছ কি পরিমাণ জল হয়ে গেছে। সাথে রয়েছে তুলসীবতী মার্কেট। কি পরিমাণ বৃষ্টি হয়েছে, এখনো কন্টিনিউয়াস বৃষ্টি হচ্ছে। এই দেখো কিভাবে রিক্সা সাইকেল আসছে, এদিকে গাড়িগুলো প্রায় ডুবে গেছে। আরেকবার গাড়িগুলোকে দেখাচ্ছি, দেখো গাড়িগুলোর চাকা অব্দি প্রায় ডুবে গেছে এখানে। এখন চলে আসলাম রবীন্দ্র ভবনের সামনে। তো এখানের অবস্থাও প্রায় সেম। এই হচ্ছে রবীন্দ্র শতবার্ষিকী ভবন, আর এর সামনের অবস্থা দেখতেই পাচ্ছ। তো প্রায় কোমর অব্দি জল হয়ে গেছে। ওইদিকে দেখতে পাচ্ছ যে বাস আটকে রয়েছে, আরেকটা লোক আসছে, তোমাদেরকে জুম করে দেখিয়েছি। এখানে যাওয়ার মতো অক্ষমতা আমারও নেই, আমারও প্রায় জল কোমর ডুবে যাবে। তোমাদেরকে জুম করে যতটুকু পসিবল দেখাচ্ছি। এখান দিয়ে দেখতে পাচ্ছ যে কি পরিমাণ জল হচ্ছে। সাথেই রয়েছে সুকান্ত একাডেমি। সুকান্ত একাডেমি আর রবীন্দ্র ভবনের সামনের জায়গা পুরোটা জলের নিচে। কেএফসির সামনের জায়গারও ঠিক একই অবস্থা, মানে রবীন্দ্র ভবনের পিছনে এখানে দোকানগুলোতে জল ঢুকে গিয়েছে। ত্রিপুরাতে এত পরিমাণ বৃষ্টি। প্যালেসের সামনেও ঠিক একই অবস্থা, কিন্তু এখানে কোমর অব্দি জল না হলেও পা ডুবে যাচ্ছে জলে। আগরতলাতে 2 দিন ধরে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, আর আগরতলাতে তো সবাই জানোই, যারা লোকাল, অল্প বৃষ্টিতে জল উঠে যায়। আমাদের হাওড়া নদীরও ঠিক প্রায় একই অবস্থা, বিপদ সীমার উপর দিয়ে জল বেড়েই চলেছে। এখান দিয়ে নিউ কনস্ট্রাকশনের কাজ চলছিল, সেটাও প্রায় ডুবিয়ে ফেলেছে, দেখতেই পাচ্ছ। নদীর ওই পারে বাড়ি ঘরগুলোরও অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, সবকিছু ডুবে গেছে। সাথেই যে দেখতে পাচ্ছ কনস্ট্রাকশনের জন্য পিলার গুলো, এখানে কনস্ট্রাকশনের কাজ চলছিল, কিন্তু সবকিছু বৃষ্টিতে শেষ। বন্য একদম লেভেলে।
সব রেনকোট পরে তারা মজা করে। মা কি জানি কামড়া চল চল চল